আসসালামু আলাইকুম। ফাইনালি ভাবে চলে আসলাম ঢাকা সদরঘাট। এখান থেকে মাত্র 10 টাকা প্রবেশ ফি দিয়ে প্রবেশ করলাম ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ঢাকা পটুয়াখালী লঞ্চটি ছেড়ে গেল। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল অপোজিটে কালীগঞ্জে বিশাল শপিং মল। লঞ্চ থেকে শপিং মলগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমরা লঞ্চের দোতলা কেবিনগুলো দেখতেছি। লঞ্চের উপর সাইড আমরা দেখতে পারতেছি। লঞ্চের কেবিনের মধ্যে আছে নানান পদের কেবিন। আপনারা কেবিন থেকে সতর্কীকরণ লঞ্চ কর্তৃপক্ষ থেকে আপনারা দরদাম করে কেবিন নিতে পারবেন। সিঙ্গেল আছে, ডবল আছে, এসি, নন এসি, ভিআইপি, সব কোয়ালিটি এসি আছে। যাত্রা পথে মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করুন। এখানে সেখানে থুতু বা ময়লা আবর্জনা ফেলবেন না। লঞ্চ ভ্রমণকারী যাত্রীদের কোনো প্রকার সমস্যা হলে কর্তৃপক্ষকে অবহিত করুন। আমি চলে আসলাম লঞ্চের ডেকোর মধ্যে। অসংখ্য মানুষ ডালাই বিছনা করে বসে আছে। ডেকোর ভাড়া সর্বনিম্ন 250 টাকা, আর কেবিনের ভাড়া সিঙ্গেল সর্বনিম্ন 1100 টাকা। লঞ্চের ফার্স্ট ফ্লোর, এখানে মালামাল রাখা হয় এবং আমার বাইকটিও নিয়ে আসলাম। বাইকটি আমি পটুয়াখালী লঞ্চ টার্মিনাল নিয়ে যাব। ওখান থেকে আমি বাইক রাইড করে কুয়াকাটা সি বিচ যাব। আমি একটি কেবিন নিলাম সিঙ্গেল। কেবিনের মধ্যে রাত্রের খানাটা দিয়ে খানাটা সেরে নেব। রাত্র অনেক হয়ে গেছে, তাই আমার অনেক প্রচণ্ড খিদা লেগেছে। তাই আমি খানার রেসিপির মধ্যে একটি পোয়া মাছ, ডাল ও ভাত নিলাম। বিশেষ করে পোয়া মাছ আমার অনেক পছন্দের। বাসায় অনেক পোয়া মাছ খাই। এখানে ইলিশ মাছ, মুরগি অনেক কিছুই পাওয়া যায়। তা না নিয়ে আমি এই পোয়া মাছটি নিলাম। পোয়া মাছটি খেতে খুবই মজাদার, সত্যি। অনেক রাত্র হয়ে গেছে, রাত্রে প্রায় 12টা বাজে। আমি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে যাব। ঘুম থেকে উঠে আবার কথা হবে। সারা রাত অনেক বক বক করেছি। গুড নাইট, আল্লাহ হাফেজ। অলরেডি নেমে গেলাম লঞ্চ থেকে। লঞ্চের ভিডিওটা দেখাতে পারলাম না, সমস্যা হয়েছিল। পটুয়াখালী লঞ্চ থেকে নেমে পটুয়াখালী বাজার করে আমরা চৌরাস্তা দিকে যাচ্ছি। চৌরাস্তা হয়ে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিতেছি। পুরাই ফাঁকা। সকাল 6টা বাজে, খালি রোড। কি আর করার, রাত্রে জাগতে জাগতে অনেক আনন্দ করতে করতে অনেক রাত্র হয়ে গেছে। তাই কেবিনে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি ভোর হয়ে গেছে।
তারপর তাড়াতাড়ি বাইকটা লঞ্চ থেকে বের করে নিয়ে আসলাম। আর আপনারা যারা বাইক নিয়ে আসবেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা বাইক নিয়ে আসবেন তারা খুবই সাবধানে আসবেন। লঞ্চে অনেক হয়রানি করে, টাকা পয়সা নিয়ে লঞ্চের নিজের ভাড়া, কেবিন ভাড়া আর বাইক ভাড়া কোনো লিমিট, বাইকের নির্ধারিত কোনো ফি নেই। ওরা অনেক টাকা পয়সা নেয় এবং কুলিরাও অনেক টাকা পয়সা দাবি করে। খুব কেয়ারফুলি আপনাদের করে বলছি। Allah. রাস্তা অনেক পাখি, অনেক পাখি। সম্ভবত আমরা গ্রাম্য ভাষা যেটা বলি বাদশালিকের মতো। কুয়াকাটা এই নিয়ে প্রায় 2 বার আসলাম। এর আগে বাসে করে আসছিলাম, আর এখন আসলাম বাইকে করে। এক্সপিরিয়েন্সটা খুবই চমৎকার, অনেক আনন্দদায়ক। দুপাশে সারি সারি গাছ, গাছের চারপাশে ফুলে ভরা, পাখিয়ে ভরা। জমিতে ধান চাষও হচ্ছে। অনেক সুন্দর সুঘ্রাণও পাইতেছি। গাছে অনেক ফুলে পাখিতে ভরপুর। বরিশাল বিভাগে এত সুন্দর প্রকৃতি হয়তো বা বাইকে না নিয়ে আসলে এই প্রকৃতিগুলা দেখতে পারতাম না। বরিশাল এই দেশে অসংখ্য নদী নালা, খাল বিল ঘেরা এই বরিশাল বিভাগ। এখন বর্তমানে অনেক ব্রিজ হওয়াতে আগে এই বরিশাল কুয়াকাটা আসতে হলে অনেক ফেরি পার করে যেতে হতো। এখন বর্তমান সরকার অনেক ব্রিজ করিয়ে দিয়েছে, যা মানুষের জন্য অনেক সংক্ষিপ্ত সময় করে দিয়েছে। সময়ও সেভ হয়েছে, মানুষের কষ্ট ও ভোগান্তি সেভ হয়েছে।
শহরের বাস স্ট্যান্ড। এখানে দুপাশে অসংখ্য দামি কম দামি হোটেল রয়েছে ও রেস্টুরেন্ট রয়েছে। আপনারা যদি বাসে করে আসেন তাহলে অবশ্যই এখানে নামিয়ে দেবে। ফাইনালিভাবে আমরা চলে আসলাম কুয়াকাটা সি বিচ। খুব কাছাকাছি সি বিচের কাছে চলে আসলাম। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করব কুয়াকাটা সমুদ্র সৈকতে। পুলিশের চেকপোস্ট পার করে চলে আসলাম সমুদ্র সৈকত। জোয়ারে অনেক পানি। আস্তে আস্তে সকাল 9:30 হয়ে গেছে। এসে দেখি প্রচণ্ড পানি, জোয়ারে সমুদ্র পানি ভরপুর। পানি কমে যাবে বাটায় পড়লে, বাটায় পড়লেই পানি কমে গেলেই প্রবেশ করতে পারবো সমুদ্র সৈকতে। এর মধ্যে আমরা অপেক্ষা করি। কাটাতে প্রচণ্ড পানি, জোয়ারে পানি থই করছে। প্রচণ্ড পানি, অসংখ্য পানি, অনেক পানি, প্রচুর পানি। সকালবেলা দেখতেছিলাম অনেক পানি, জোয়ার ছিল। এখন বেলা 12টার সময় জোয়ার চলে গেছে। এখন ভাটার মধ্যে আছে কুয়াকাটা। অসংখ্য মানুষ আসছে, অনেক সুন্দর এরিয়া। আপনারা ইচ্ছা করলে কুয়াকাটা আসতে পারেন। দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসেছি। আমার এই ভিডিওটি যদি বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহিত আপনারাই করতে পারেন। আপনাদের এই ছোট্ট ভালোবাসায় আমি দ্রুত এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। বাইক নিয়ে কুয়াকাটা চলে আসলাম। কুয়াকাটা সমুদ্র সৈকতে এই পার্ট 1 একটি লেভেল করলাম। দ্বিতীয় পর্বে সম্পূর্ণ আপডেটগুলো দেখতে পারবেন। কোথায় গিয়েছি, কিভাবে কি খেয়েছি, বারবিকিউ করেছি, গোসল করেছি কিভাবে, পেয়ারা বাগান গিয়েছি কিভাবে, লেবুতলা গিয়েছি কিভাবে, সব কিছুই দেখতে পারবেন। আজ এ পর্যন্তই। আমি কাজে এলাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।